आज हम बारबिक्यू तो आज की खेल तुम्हारे साथ शेयर करब और अपडेटेड प्राइसिंग मेनू हमें आगे खेई बाट तक और एखर मध्य अनेकटा डिफरेंस आज मेनू एंड प्राइसिंग एंड ऑल तो हमें शेयर कर तुम्हारे साथ तो या तो फर्स्ट हमारे का कि फुचका रखा छो जगह हमें टेस्ट करी कारण हमें जानी खूब एक कि खास लागे ना फुचकागुलो खेते तो हमें फार्ष्ट एक एम्बियन्सटा देखिए नहीं बारबिक्यूर एखे एम्बियन्सटा बस भलो लागे एखे सफ्ट म्यूजिक लाइटिंग स्पेस एवरीथिंग इज वेरी वेल डेकोरेटेड तो हमारे से दिन लंचे गेलोम एंड तक प्राइस छो अराउंड 860 to 899 एरक प्राइस चेन्ज होते थे तो ये फर्स्ट टाइम मॉकटेल चले मॉकटेल तो अलवेज कम्प्लीमेंटरि थके बट हमें जो गेलोम तक कम्प्लीमेंटरि ही छो बट अलवेज थके तो नेक्स्ट एखे वेज स्टार्टर चले तो वेज स्टार्टर हमारे खूब एक भलो लागे ना एंड एखे बारबिक्यूर स्पेशल स्वीट कॉर्न चले जेटा सबार ही फेवरेट देन नेक्स्ट एखे मशरूम पनीर एंड पाइनएप्पल एंड किचू मोस्टली वेज स्टार्टरगुलो चले আমরা ওই দিন টেবিল বুক করে গেছিলাম তিনজন তো তোমরাও চাইলে টেবিল বুক করে যেতে পারো বারবিকিউর অ্যাপ থেকে ওটাই বেশি সেফ কারণ সব সময় টেবিল খালি থাকে না স্পেশালি কোনো অকেশনে তো আমি ফারস্টে পনির এন্ড মাশরুমটা টেস্ট করব পনিরটা তো আমার বেশ ভালোই লাগছিল খেতে এন্ড এখানে অলসো লাইম সোডাও চলে আসছে তো পনিরটা আমার বেশ ভালো লেগেছিল খেতে বাট মাশরুমটা ঠিকঠাক ছিল খুব একটা কিছু খাস লাগেনি नेक्स्ट एरपर नॉन वेज स्टार्टर चले एंड चिकेन पकौड़ा फिश चिकेन सबकि चले चिकेन विंगस एंड मटन सीख कबाब तो फर्स्टे मटन सीख कबाब ट्राई करछी नाउ इटा आमार बराबरी खूब एक किछु खास लागे ना एंड खूब एक किछु खराबो लागे ना ठीक ठाक ही लागे एरपर आमी एकटु फिशटा ट्राई करछी फिशटा खूब सफ्ट एंड तारपर एखाने चिकेन विंगसटा खाच्छी चिकेन विंगसटाओ खूब सॉफ्ट एंड खूब सुंदर भावे ओटाके बनानो होयेछिलो लाइक वेरी वेल मैरिनेटेड छिलो माने खेये बोझा जाच्छिलो जे खूब सुंदर भावे बनानो होयेछे चिकेन विंगसटा आमी 3 to 4 times नियेछिलाम आमार एतटाई भालो लेगेछिलो एरपर आमी चिकेनेर स्टार्टरटा खाच्छि एंड एटा आमार अलवेजई खूब भालो लागे खेते स्टार्टारे सबकटा आइटेम ही सेम खेते आगे बारो जे रखम टेस्ट छिलो एबारे सेम नाथिंग न्यू एबार नून कम बेशी होले ओरा चेंज कर दे तुम्हारा बोले दिले चेंज कर देबे तो दैट्स नॉट एन इश्यू बाट अलमोस्ट टेस्ट तो सबगुलोर सेम ही तारपर आमी चिकेन पकौड़ाटा टेस्ट करब एंड चिकेन पकौड़ाटा बेश भालो छिलो खूब सफ्ट एंड जूसि छिलो बेश भालोई लागछिलो एटा एटा एबारेई आमी देखलाम आगे बार चिकेन पकौड़ा तो स्टार्टारेर मध्ये इनक्लूड छिलो ना तो नेक्स्ट हमारे का प्रॉन एंड पाइनएप्पल एंड मशरूम इस पाइनएप्पल नेहा खूब खाचिल तक बार आना हो तो प्रॉन खाची एंड एरपर हमें एक कुलचाटा टेस्ट करी कुलचाटा तुम्हारा जो ना देखते पाओ तुम्हारा बोलो वाला बनिए देवे एंड एखाने छिलो मटन कीमा एंड पाव नाउ एटा एकटू न्यू आइटेम छिलो एंड दारुण छिलो ओटा खेते तारपर आमरा मेन कोर्से चले एसेछि एंड एखाने फिश आछे एंड एग्स एर किछु एकटा आइटेम आछे फिश आमि निइनि एग्स एकटा अल्प निएछिलाम एरपर एखाने मटन एंड चिकेनेर एकटा कोरे डिश छिलो तो ए दुटो डिशे आमार खूब एकटा किछु खास लागेनि एरपर छिलो आमादेर काछे मटन रोगन जोश नाओ एटाओ मेन कोर्से मैक्सिमाम टाइमे इनक्लूड थाके बारबिक्यूबे तो आगेर बारो एटाई खेयेछिलाम मटन रोगन जूस छिलो एंड एटा आमार अलवेज ही खूब भालो लागे खेते मटनगुलो खूब सफ्ट एंड जूसि हय तो खूब ही सुंदर लागे खेते एरपर छिलो चिकेन दम बिरियानी एंड तार पाशे छिलो वेज बिरियानी जेटा आमरा केउ ट्राई करिनि
এরপর ছিল নরমাল রাইস অ্যান্ড ডাল। তো আমরা তিনজনে অল্প করে রাইস নিয়েছিলাম। এরপর কিছু ভেজ আইটেম ছিল, এখানে আলু দম অ্যান্ড পিজের কোনো একটা সবজি ছিল, পিজ অ্যান্ড কিছু ভেজিটেবলস দিয়ে। এটাও বেশ মোটামুটি ভালোও ছিল, যদিও খুব একটা বেশি খাওয়া হয়নি, একটুই টেস্ট করেছিলাম। তো এরপর এখানে মিক্স ভেজ অ্যান্ড পনির বাটার মশালা ছিল। তো পনির বাটার মশালাটা খুব সুন্দর বানিয়েছিল, খুবই সুন্দর লাগছিল খেতে ওইটা। তো ওটাও আমি 2 টাইমস নিয়েছিলাম। এরপর এখানে ছিল ভেজ মাঞ্চুরিয়ান অ্যান্ড নুডলস। তো ভেজ মাঞ্চুরিয়ানটা এটা গোবি মাঞ্চুরিয়ান ছিল অ্যান্ড নুডলস ছিল সাথে। তো এটা নেহা নিয়েছিল, নেহা ভেজ লাভার, তাই ও নিয়েছিল অ্যান্ড আমি অল্প নুডলস নিয়েছিলাম। তো আমাদের মেন কোর্সের প্লেট রেডি, তো এবার আমরা খাওয়া শুরু করব। তো ফার্স্টেই আমি ট্রাই করছি নুডলসটা। না, নুডলসটা আমার ঠিকঠাক লাগলো, খুব একটা কিছু খাস না অ্যান্ড খুব একটা কিছু খারাপও না। এরপর আমি মাটনটা ট্রাই করছি। না, মাটনটা খুবই সফট ছিল অ্যান্ড জুসি ছিল খুব, টেস্টটাও খুব ভালো লাগছিলো খেতে। এরপর আমি একটু পনিরটা টেস্ট করছি, পনির বাটার মশালা, এটাও অসাধারণ ছিল খেতে। এটা আমি আরেকবার নিয়েছিলাম, এত সুন্দর লাগছিলো খেতে। পনিরটা খুবই সফট ছিল অ্যান্ড মুখে নিলেই গলে যাচ্ছিলো, এত সুন্দর ছিল। এরপর ওরা এখানে একটা কিছু নিউ ডিশ দিয়ে গেল আমাকে, মাটনেরই, অ্যান্ড এখানে পিসগুলো অনেক বড় বড় ছিল। তো এটা দেখতে বেশ ভালো ছিল ডিশটা অ্যান্ড কালারটাও খুব সুন্দর ছিল, বাট খেতে খুব একটাও কিছু ঠিকঠাক লাগেনি অ্যান্ড বেশি চর্বি ছিল। আমি কালারটা একবার দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে আমাদের মাটন কিমা আছে, পাইনঅ্যাপেল আছে আর পনির কুলচা আছে অ্যান্ড এটা বাটার নান। তো আমি একটু কুলচার সাথে মাটন কিমাটা ট্রাই করব। তো মাটন কিমাটার সাথে কুলচাটা খেতে জাস্ট অসাধারণ লাগছিল, আমার বেস্ট লেগেছে। মানে বারবিকিউ যতবার এসেছে তার মধ্যে এটা আমার সবথেকে বেস্ট লেগেছে অ্যান্ড এটা একটু নিউও বলতে গেলে, বিকজ আগেরবার আমি এরকম কিছু ডিশ দেখতে পাইনি। বাট এখানে এটা খুবই ভালো লাগলো খেতে, মাটন কিমা অ্যান্ড পাও, মানে দুটোর কম্বিনেশনই খুব ভালো ছিল। তার সাথে আমি যে কুলচাটা দিয়ে খেলাম ওটাও বেশ ভালো ছিল। মেন কোর্স খাওয়া কমপ্লিট, এবার আমরা ডেজার্টে চলে এসেছি। তো এখানে ডিফারেন্ট টাইপস অফ কুলফি ছিল, কেসর, মালাই, আমপান, চকলেট। এরপর আমরা মুগ ডালের হালুয়া অ্যান্ড গোলাপ জামুন অ্যান্ড এখানে কিছু পেস্ট্রি ছিল যেটা আমি ট্রাই করিনি। তো মুগ ডালের হালুয়াটা আমার খুব ভালো লাগে, তো ওটা আমি অনেকটাই নিয়েছিলাম, ওটা আমার বরাবরই খুব ভালো লাগে। অ্যান্ড এই গোলাপ জামুন অ্যান্ড মুগ ডালের হালুয়াটাও কমন, মানে অলওয়েজই থাকে, আমি যতবার এসেছি এই দুটো ছিলই। এরপর এখানে আছে ভ্যানিলা অ্যান্ড স্ট্রবেরি আইসক্রিম, এটাও নাথিং নিউ, কমন। তো আইসক্রিম অ্যান্ড কুলফি আমাদের মোটামুটি খাওয়া শেষ। এরপর আমার বার্থডে সেলিব্রেশন করা হচ্ছিলো, প্রি বার্থডে। তো তোমরাও চাইলে তোমাদের কোনো বার্থডে পার্টি অ্যানিভার্সারি এগুলো সেলিব্রেট করতে পারো ওখানে। তোমরা যদি কোনোদিন কেউ বারবিকিউ না এসে থাকো, আমি বলবো ডেফিনেটলি একবার অন্তত ট্রাই করে এসো, এত ভ্যারাইটি আছে যে তোমরা খেয়ে শেষ করতে পারবে না। স্পেশালি যারা খেতে খুব ভালোবাসে তাদের জন্য খুবই ভালো। এইবারে স্পেশালি আমি অনেকগুলো নিউ আইটেমস টেস্ট করেছি, যেরকম মাটন কিমা অ্যান্ড পাও। তো ওই পাওর সাথে মাটন কিমাটা আলাদাই লেভেলের ছিল অ্যান্ড লাস্টের ওই কুলচা অ্যান্ড মাটন কিমার কম্বিনেশনটাও অসাধারণ ছিল, মানে এখনও আমার ওটা মনে পড়ছে, মানে ভাবলেই মনে পড়ে যায়। তো বেস্ট ছিল ওটা, মানে ওয়ান অফ দ্য বেস্ট এক্সপিরিয়েন্স বলতে পারো।
অর্কিড অ্যান্ড বারবিকিউ দুটোরই বুফের প্রাইস অলমোস্ট সেম, তো সেই দিক দিয়ে আমি বলবো যে বারবিকিউতে ভ্যারাইটিটা অর্কিডের থেকে একটু বেশি পাওয়া যায়, বাট দুটোই দুটো জায়গায় ঠিক আছে। তো তোমরা যদি অনেকগুলো ভ্যারাইটি টেস্ট করতে চাও, ডেফিনেটলি তোমাদের বারবিকিউ আসা উচিত। তোমরা যদি এই কটা ডিশ যদি অন্য কোনো রেস্টুরেন্টেও খাও, তোমাদের এরকমই প্রাইস পড়ে যাবে, ইনফ্যাক্ট আরও বেশি লাগবে। তো সেই তুলনায় আমি বলবো ফুল ওয়ার্থ দ্য মানি। তো এগুলোই কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস যেগুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওতে। So yeah, that's all about the video. Amar vlog ekhane shesh korlam. Make sure you like, share and subscribe. Bye. Take care. See you soon.